হ্যালো মাই সুইট সুইট ফ্যামিলি, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল প্রতিমা ব্লগসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি প্রতিমা। আমি আজকে মাটনের একটা ইয়াম্মি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখে নিয়ে ইয়াম্মি রেসিপিটা করতে কি কি লাগছে। এখানে আছে 750 মতন মাটন, তার সাথে আসে কিছু পেঁয়াজ কুচি, দুটো পেঁয়াজ আমি মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, তার সাথে টমেটো কুচি, 1 চামচ মতন আদা বাটা, জিরে, শুকনো লঙ্কা আর ধনে আমি একসাথে পেস্ট করে রেখেছি, আর এখানে 2 টেবিল স্পুন রসুন পেস্ট আছে। চলো এবার রান্নাতে যাওয়া যাক। তার জন্য একটা প্রেসার কুকার বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি 1 গ্লাস মতন আমি জল দিয়ে দিয়েছি। জলটাকে আমি ফুটতে দেবো। জলটা আমাকে প্রায় গরম হয়ে গেছে, তার মধ্যে আমি এলাচ, লবঙ্গ, দারচিনি আর গোলমরিচটা একটুখানি থেতো করে আমি জলের মধ্যে অ্যাড করে দিয়েছি। তার মধ্যে 1 চামচ রসুন বাটা অ্যাড করে দিয়েছি। অল্প একটু হলুদের গুঁড়ো, অল্প একটু লবণ আর একটু রসুনের পেস্ট অ্যাড করে এবার একটু ফুটতে দেব। ভালো করে মিশিয়ে দিলাম পেস্টগুলোকে। এবার ভালো করে একটু ফুটে যাবে, তারপর আমি এর মধ্যে মাটনটাকে অ্যাড করে দেবো। দেখো মাটনটা আমি অ্যাড করে দিলাম। মাটনটা অ্যাড করে ভালো করে একটুখানি নেড়ে দেবো। দেখো তার থেকে 3 থেকে 4টা সিটি আমি দিয়ে নিয়েছি। দেখো মাটন আলাদা করে নিয়েছি আর জুসটাও আমি আলাদা করে নিয়েছি। আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি, তার মধ্যে 2 টেবিল স্পুন সর্ষের তেল আর জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছি। আর অবশ্যই রান্নাটা সর্ষের তেল দিয়ে করো, তাহলে টেস্টটা দারুণ হবে। আর দেখো আমার ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিয়েছি, ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কুচিগুলো অ্যাড করে নেবো। পেঁয়াজগুলো বেশি ভাজবো না, হালকা একটুখানি ভেজে নেব। দেখো পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি। এর মধ্যে আমি রসুনের পেস্ট আর আদার পেস্টটা অ্যাড করে দেবো। 1 টেবিল স্পুন রসুন পেস্ট আর 1/2 টেবিল স্পুন আদা পেস্ট অ্যাড করে দেবো। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব, যাতে রসুন আর আদার গন্ধটা, কাঁচা গন্ধটা চলে যায়। সুন্দর করে ভাজা হয়ে গেছে আমার। এইবার আমি পেস্টটা দিয়ে দেবো, বাটা মশলাটা। তার মধ্যে যাচ্ছে শুকনো লঙ্কা, ধনে আর জিরে। এবার একটুখানি লবণ আর হলুদটা আমি অ্যাড করে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব তেল ছাড়া অবধি। টমেটোও আমি অ্যাড করে দিলাম। একটু ঢাকা দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। একটু জলটা অ্যাড করে দিলাম কষানোর সুবিধার জন্য। দেখো আমি ঢাকা চাপা দিয়ে 2-3 মিনিট পরে পরে একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার কষানোটা হয়ে গেছে, এবার আমি মাটনটাও অ্যাড করে দিলাম। দেখো মটনটা আমি দিয়ে 3 থেকে 4 মিনিট পরে পরে একটুখানি ভালো করে আমি নেড়ে চেড়ে দেবো। মাটনটা আমি দিয়ে ভালো করে পুরো 10 মিনিট মতন কষিয়ে নিয়েছি। তারপরে আমি আলুটা আগের থেকে ভেজে রেখেছিলাম, সেই আলুটা আমি অ্যাড করে দিলাম। আলুটা দিয়ে ভালো করে মাঝে মধ্যে একটুখানি নেড়ে চেড়ে আবার ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। আবার 2-3 মিনিট আলুটা দিয়ে 2-3 মিনিট পরে পরে আমি একটুখানি নেড়ে চেড়ে কষিয়ে নেব ভালো করে। দেখো আমার কষানোটা হয়ে গেছে। এবার আমি যে জুসটা রেখেছিলাম মটন সিদ্ধ করা, সেই জুসটা আমি অ্যাড করে দিলাম। এইভাবে রসুন দিয়ে আদা দিয়ে মটনটা সিদ্ধ করলে কি মটনের ভিতরেটা রসুন আদার গন্ধটা ঢুকে যায়, টেস্টটা দারুণ হয়। এইভাবে তোমরা একবার ট্রাই করে দেখো, আশা করি খুব ভালো লাগবে। দেখো মটনটা কি সুন্দর ফুটছে আমাদের। এর মধ্যে কিছু আমি গুঁড়ো মশলা অ্যাড করবো, যেরকম গরম মশলা আর 1 টেবিল স্পুন গরম মশলা, 1 টেবিল স্পুন মিট মশলা অ্যাড করে ভালো করে একটু মিশিয়ে দিলাম। এবার আমি 2 থেকে 3 মিনিট পর্যন্ত ঢাকা চাপা দিয়ে হতে দেবো। আমার এই মাংসটা রান্না করতে প্রায় 25 মিনিট মতন টাইম লেগেছে। এইভাবে মাটন রান্না করলে টাইমও খুব কম লাগে আর টেস্টে একদম ইয়ামি হয়। একবার অবশ্যই যারা এইভাবে ট্রাই করোনি একবার ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে খেতে। দেখো মাটনটা আমার প্রায় হয়ে গেছে।
কত সুন্দর একটা কালার এসছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর একদম মাটনটা আমার আগের দিয়েই প্রায় সিদ্ধ হয়ে গেছিলো, আর একটুখানি যে বাকি ছিল হয়ে গেছে। আলুটা দেখতে পাচ্ছ একদম গলে গেছে, গ্রেভিটা দারুণ হয়েছে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আর যদি নতুন বন্ধু কেউ আসে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল বাটনটাকে অন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।